এক নম্বরটা ভাঙবে না। 2 নম্বরটা ভাঙবে না। 3 নম্বরটা ভাঙতে পারে, সবুজটা। হ্যাঁ, অবশ্যই সে ভেঙে গেছে। 4 নম্বরটা ভাঙবে না। 5 নম্বরটা ভাঙতে পারে না, অবশ্যই ভাঙবে না। 6 নম্বরটা ভাঙবে। 7 নম্বরটা কি দিয়ে একবার পর ভেঙে যাবে? অবশ্যই সে ভেঙে যেতে পারে। দেখ, ভেঙে গেল অবশেষে। 7 নম্বরটা দিয়ে ভেঙে গেল। দেখেন, একবারে একটা বল দিয়ে কতগুলো বোতল ফেলে দিল। এইরকম মজার ভিডিও পেতে আমাদের পেজে সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।